নমস্কার বন্ধুরা, দ্য মিনি গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রকম ফলের ক্ষেতগুলোতে খুব সহজে কীভাবে সবজি চাষ করবেন বাড়িতে, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। প্রথমে বাজার থেকে এরকম একটু ফলের ক্ষেত কিনে আনবেন। এরপর একটি বস্তার একটা সাইড কেটে নেবেন এবং নিচটা পুরোটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর ফলের ক্ষেতের উপরে বিছিয়ে দেবেন ভালো করে, যাতে মাটি ধুয়ে না বেরিয়ে যায়। এবারে এই ফলের ক্ষেতগুলোতে কিন্তু অনেক পরিমাণে মাটি লাগে। নিচে কিছুটা আমি সবজির খোসা দিয়ে দিলাম, বা পাতা, শুকনো পাতা, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন। আমার কাছে শুকনো পাতা এই মুহূর্তে নেই, তো তাই জন্য আমি সবজির খোসা কিছুটা দিয়ে দিলাম, যাতে মাটির পরিমাণটা কম লাগে। এরপর আমি এখানে মাটিটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 60% বাগানের ঝুরঝুরে মাটি এবং 40% নিয়েছি আমি গোবর সার। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ইউরিয়া ও 1 মুঠো হাড় গুঁড়ো ও নিম খোল দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে মাটি দিয়ে ফলের ক্ষেতটিকে ভর্তি করে নিন। ভর্তি করে নেওয়ার পরে 10-15 দিনের জন্য আপনাকে ফলের ক্ষেতটিকে রোদ পায় এমন কোনো জায়গায় রেখে দিতে হবে এবং মাটি শুকিয়ে গেলে মাঝে মাঝে জল দিতে হবে। এই 10-15 দিন রেখে দেওয়ার কারণে আপনার মাটিটি রেডি হয়ে যাবে যে কোনো সবজি চাষের জন্য। আমি দেখুন এখানে 10-15 দিন ধরে মাটিটি কিন্তু এরকম রোদে ছাদে রেখে দিয়েছিলাম। এরপর আমি কিছুটা এখানে লাল নোটের বীজ ছড়াবো। নেক্সট পার্টে আমি দেখাবো লাল নোটে কিভাবে চাষ করবেন এরকম ছোট্ট ফলের কেটে, খুব সহজেই। ধন্যবাদ।